ওনার বিগত 2.5 বছর ধরে কোমরে এবং ওনার হাঁটুতে ব্যথা। আজকে ওনাকে টোটাল 2 দিন ট্রিটমেন্ট করা হয়েছে। তো 2 দিন ট্রিটমেন্টে এখন আপনার ব্যথা কেমন আছে? খুব ভালো আছে। তো আজকে এই ভিডিওতে দেখাবো ওনাকে আমি 2 দিনে হাঁটুর ব্যথাটা কি করে কমালাম। হাঁটার সময় যে আওয়াজটা হচ্ছিল সেই আওয়াজটা কি এখন হচ্ছে? আওয়াজ নেই তো? আমি সকাল দিয়ে আজকে হাঁটতে পারছিলাম না, আমার ব্যথা খুব বেশি ছিল। এখানে এসে আমার ব্যথাটা কমে গেল। ওনাকে নি ম্যানিপুলেশন করে আমরা সুস্থ করলাম। তবে সব পেশেন্টের ক্ষেত্রে নি ম্যানিপুলেশন কাজে না আসতেও পারে, সেখানে ড্রাই নিডলিং, এক্সারসাইজ এগুলোও কাজে আসতে পারে।